যেটা হয়েছে এটা দিতে পারি আমি। আচ্ছা দিয়েন, সমস্যা নেই। कितनी औसम है। थैंक यू। শেষ? হ্যাঁ শেষ? খুশি? কিসে 10 টাকা? 10 টাকা দিয়ে কি করবা? মজা খাবা? কি মজা খাবা? বিস্কিট? কি করো তুমি? কি করো? বোতল? এটার মধ্যে বোতল? কার এগুলা? তুমি পাহারা দিচ্ছ? পাহারা দিচ্ছ? বসছো? 10 টাকা দিয়ে কি খাবা? 10 টাকা দিয়ে কি খাবা? আসো মজা খেয়ে আসি। আলহামদুলিল্লাহ। সমস্যা নেই, আমি করে দিব না, ব্লার করে দিব না, যে দেখা যায় আমি ব্লার করে দিব না, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ দেখছো তুমি? কি বাবা বিস্কিট? চলো সামনে সামনে দেওয়া যায়। হ্যাঁ দেওয়া যায়। কি বিস্কিট খাবা? এডি বিস্কিট? শেষ? হ্যাঁ শেষ? খুশি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় টাকা বিস্কিটটা? 5 টাকা না? 5 টাকা। দেখ আছে, আলহামদুলিল্লাহ। এই যে টাকাটা, হ্যাঁ বাচ্চা ফুল পাইন, যাক এগুলো আবার অন্যভাবে নিবেন না, কারণ 5-10 টাকা এগুলো আসলে তেমন কিছু না। একটা মানুষের মুখের হাসি আর ইচ্ছাটা পূরণ করা অনেক কিছু। ওয়ালাইকুম আসসালাম। আপনি ভিডিও করতেছেন? হ্যাঁ। আসলে আপনার চ্যানেল নামটা বলবেন? সেফ গিয়ার। কি? সেফ গিয়ার উইথ অপূর্ব রাব্বী। জি। কতক্ষণ কি ভিডিও করতেছিলেন? হ্যাঁ একটু। হ্যাঁ এটা কি আমি দিতে পারি? না যেটা হয়েছে এটা দিতে পারি আমি। আচ্ছা দিয়েন, সমস্যা নেই। থ্যাংক ইউ। আমার বলার নামটা ভুলে গেছি। সেফ গিয়ার উইথ অপূর্ব রাব্বী। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারজি পায়। ভাই ব্রাদার খুব খুশি আমি ব্লগ করাতে। আচ্ছা যেটা বলছিলাম যে আসলে বাইকের ক্ষেত্রে যারা ব্লগ করেন একটু সাবধান থাকবেন, যখন বিশেষ করে আমাদের মতো আমার মতো গ্রামে ব্লগ করেন। আমাদের এই শ্রীপুরটা কিন্তু মোটামুটি অতটা না, শহর না, এটা থানা পর্যায়ে একটা গ্রামের মতোই।
কালচারগুলো এখনো গ্রামের মতো আছে। সেখানে আপনি যখন মেয়েদের ভিডিও হবে, মেয়েদের ভিডিও হয়ে যাবে, তখন একটু সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই তাদেরকে পারমিশন নিয়ে নেবেন। তাদের ভিডিও ফেসবুক বা ইউটিউবে যখন আপলোড দিবেন তার আগে তাদের কাছ থেকে পারমিশন নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু পরবর্তীতে আপনি হ্যাসেলের সম্মুখীন হতে পারেন। সো বি কেয়ারফুল।